প্রিয় খোকা, কেমন আছিস? ভালো আছিস? কিভাবে কাটে তোর দিনগুলি? রাতে ঘুমাতে পারিস তো ঠিক মতো? আমি যতটুকু জানতাম, আমার ছেলে কখনো তার মাকে ছাড়া ঘুমাতে পারতো না। আচ্ছা খোকা, তোর মনে পড়ে ওই দিনটির কথা? একদিন তোকে না বলে পাশের বাসার ভাবির সাথে মার্কেটে গিয়েছিলাম। সেই দিন বিকেলে তুই ঘুম থেকে উঠে আমাকে ঘরে না পেয়ে কেমন ছটফট করেছিলি। ভাবি কত রকম কেনাকাটা করছিল। হঠাৎ তোর কথা মনে হতে না হতেই আমি পাগলের মতো বাসায় ছুটে চলে এসেছিলাম। আর তুই আমাকে জড়িয়ে ধরে কেমন করে কেঁদেছিলি। বলেছিলি তোকে ছেড়ে আর যেন কোথাও না যাই। জানিস বাবা, আমি ছোটবেলায় আমার বাবা মাকে হারিয়েছিলাম। তোর বাবার সাথে বিয়ে হওয়ার পর যৌথ পরিবারে টানাপোড়নে আমার অনেক কষ্ট হতো, অনেক কাজ করতে হতো। যখন তুই জন্ম নিলি আমার মনে হয়েছিল আমার হারিয়ে যাওয়া বাবা তোর মাঝে আমার কাছে আবার ফিরে এসেছে। আমি তোকে এক মুহূর্তের জন্য একা ছাড়তাম না, বুকটায় আগলে রাখতাম রে বাবা। জানিস বাবা, তুই পেটে আসার পর আমার প্রতিটা পদক্ষেপে ছিল সাবধানতার ছাপ। এ জীবনে এত ধীরে আর কখনো হেঁটেছিলাম বলে আমার মনে পড়ে না। জানিস বাবা, তোর মা সামান্য ব্যথা সহ্য করতে পারতো না, একটু কিছু হলেই কান্নার রোল পড়ে যেত। অথচ তোকে 9 মাস গর্ভে ধারণ করে সহ্য করেছি অসহ্য যন্ত্রণা। এত যন্ত্রণার মধ্যে যখন তোর মুখ দেখি, বিশ্বাস কর, এক নিমিষেই সব কষ্ট ভুলে গিয়েছিলাম। তোর এই মা এক রাত না ঘুমাতে পারলে দুনিয়াদারি সব এক করে ফেলতো। অথচ জানিস তোর জন্য কত মাসের পর মাস না ঘুমিয়ে হাসি মুখে কাটিয়ে দিয়েছি কত রাত। সৃষ্টিকর্তার কাছে নিজের জন্য কিছু না চেয়ে শুধুমাত্র তোর জন্য প্রার্থনা করি যেন তুই ভালো থাকিস। আমাকে ছাড়া খেতে পারতি না, অন্ধকার বা আমি চোখের আড়াল হলে তুই মা মা বলে ঘর মাথায় উঠিয়ে ফেলতি। তোর জন্মদিনের দিন আমি পায়েস বানিয়ে দিতাম, কি মজা করেই না খেতি বাবা। আমাকে নিয়ে না তোর কত স্বপ্ন ছিল। তোর জ্বর হলে আমি যদি তোর মাথার পাশে না বসে থাকতাম, হাত না বুলিয়ে দিতাম, তোর তো ঘুমই আসতো না। জানিস বাবা, এখানে আমার মতো যারা বৃদ্ধ আছে তারা তাদের সন্তানকে কত গালমন্দ করে, অভিশাপ দেয়। কিন্তু বাবারে, আমি যে তোর বিরুদ্ধে এখনো কোনো কথা শুনতে পারি না। বাবা, তোর মনে আছে যখন আমার অসুখ হয়েছিল তুই আমার পাশে কাঁদতি আর বলতি, মা তোমার কিছু হলে আমার কি হবে? আমি বলতাম, বাবা আমি যদি মরেও যাই তাহলে আমি সব সময় তোর সাথে ছায়া হয়ে থাকব, তোকে ছেড়ে কোথাও যাব না। বাবা আমি ভেবে পাই না আমাকে আজ 12 বছর ধরে এই অন্ধকার বদ্ধ করে ফেলে রেখে কেমন করে আছিস রে বাবা। মনে পড়ে না আমার কথা, বাবা আমি মরে গেলে আমার কাছে আসিস না, আমি সহ্য করতে পারবো না। আমার আত্মা তোকে আদর করতে ছটফট করবে রে বাবা, আমি যেখানেই থাকি না কেন। বাবা তোকে আমি কখনো অভিশাপ দিব না, বরং তোকে সব সময় মন থেকে দোয়া করব। বৌমা ও নাতির দিকে খেয়াল রাখিস, নাতিটাকে খুব দেখতে ইচ্ছে করে। নাতিটা কি তোর মতো হয়েছে না তোর বাবার মতো হয়েছে? ইদানিং তোর বাবাকে প্রায় স্বপ্নে দেখি, সাদা জামা পরে দাঁড়িয়ে থাকে আর তোর নাম ধরে আমাকে ডাকে। আমার মনে হয় সময় ফুরিয়ে আসছে, আর বেশি দিন মনে হয় না এই পৃথিবীর আলো দেখতে পারবো। তোকে খুব দেখতে ইচ্ছে করে, তোর জন্য দোয়া রইল, ভালো থাকিস বাবা। ইতি তোর মা।